আরে ম্যাডাম, এ হচ্ছে আমার ভাই, এ ছোটবেলা হারিয়ে গিয়েছিল। না না ম্যাডাম, ও মিথ্যা বলতেছে, এ হচ্ছে আমার ভাই, ও ছোটবেলা হারিয়ে গিয়েছিল। না ম্যাডাম, ও মিথ্যা বলতেছে, এত দুঃখাবাজ, ও হচ্ছে আমার ভাই। আচ্ছা তুমি বলো, এই দুজনের মধ্যে কে তোমার বোন? আমার ঠিক মনে পড়তেছে না এই দুজনের মধ্যে কে আমার বোন। দেখেন ম্যাডাম, আমি সত্যি বলতেছি, ও হচ্ছে আমার ভাই। না ম্যাডাম, আমি সত্যি কথা বলতেছি, ভালো করে দেখেন, ও হচ্ছে আমার ভাই। ঠিক আছে, তুমি এই লাল দাগের উপর এভাবে দাঁড়িয়ে থাকো। তোমরা দুজনে ওকে টানাটানি করবা, যে এই লাল দাগটা সরাতে পারবে সে হলো ওর বোন। এ হচ্ছে আমার ভাই। না না, ও হচ্ছে আমার ভাই। আরে না, ও আমার ভাই, ওকে ছেড়ে দাও বলছি। আরে আমি তো অনেক ব্যথা পাচ্ছি, তোমরা আমাকে ছেড়ে দাও। এরপর কি হয়েছিল সেটি দেখার আগে তুমি যদি তোমার মা বাবাকে মন থেকে ভালোবাসো, তাহলে ভিডিওতে লাইক করে নিচে থাকা সাদা কালো সাবস্ক্রাইব বাটনে টিপ দিয়ে সাবস্ক্রাইব করে দাও। আর তুমি যদি লাইক সাবস্ক্রাইব না করো, তাহলে ভাববো তুমি তোমার মা বাবাকে একটু ভালোবাসো না। আর কমেন্টে মা বাবা লিখে যাও। আরে আমার ভাইটা তো অনেক কষ্ট পাচ্ছে, ওকে আমি ছেড়ে দেই। আমি নিয়ে এসে পড়েছি, ও হচ্ছে আমার ভাই। দেখলেন তো ম্যাডাম, এখন বিশ্বাস হয়েছে? না, এ হচ্ছে ইশিকার ভাই। কারণ তোমরা দুজন যখন ওকে টানাটানি করতেছিলে, তখন তো সে অনেক ব্যথা পাচ্ছিল, আর ভাইয়ের কষ্ট বোনেরা দেখতে পারে না, তাই ওকে ছেড়ে দিয়েছে। এখন বুঝতে পারছো, এ হলো ওর ভাই। সরি ম্যাডাম, আমাকে মাফ করে দেন। বন্ধুরা, তুমি কি তোমার বোনকে ভালোবাসো? তাহলে কমেন্টে বলে যাও।